সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মে 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মুহিম ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার পাবনা সদর থানার দাপুনিয়া ইউনিয়ন পরিষদের পিছনে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পর দেখলাম একটা বিগ আকৃতির গরু সহ বেশ কিছু কোরবানি উপযুক্ত গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। তো সামনেই তো কোরবানি, এখন একদম পুরোদস্ত কোরবানি গরু কেনা বেচা শুরু হয়ে গেছে। জি, এখন সব কোরবানি গরুই বিক্রি বেশি হচ্ছে। তো কতগুলো গরু বর্তমানে আছে? তো আপনার 2 দিন আগে লোড হয়েছে, তো কিছু আপনার 10টা গরু দেখাবো। 10টা গরু দেখাবেন? জি, একটা তো দেখলাম বিগ সাইজের গরু আছে। এটা 9টার একটা লট করছি, দেশাল শাহিওয়াল মিক্সড, আর একটা হচ্ছে আপনার বিগ বডির একটা আনকমন ব্যতিক্রমী একটা কালারের গরু নিয়ে এসেছি। আচ্ছা, তো চলেন 10টা গরুই আছে, গরুগুলো দর্শকদের দেখাই আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। জি চলেন। রূপম ভাই, ভিডিও শুরুতেই মাশাআল্লাহ পাকড়া ছাপের বিগ বডির একটা গরু আপনি নিয়ে আসছেন। গরু নাম সেটা ভাই এটা গরু একদমই ব্যতিক্রমী একটা কালার, জাতমান দর্শকরা বিবেচনা করুক। সবেমাত্র 2টা দাঁত মানে ভাঙে উঠছে। আচ্ছা, জালি গরু একদম। জি, এর হাইট আছে আপনার 58.5, ওজন 550 কেজি। 550 কেজি লাইভ ওয়েট। লাইভ ওয়েট স্কেলের মাপ, কোনো ফিতা না, আমরা ফিতায় বিশ্বাসী না। স্কেল দিয়ে পরিমাপ করে দিবেন? পরিমাপ করা। আর উচ্চতায় আছে 58.5, 58.6, সমস্যা নেই। আচ্ছা, তো কোনো দর্শক চাইলে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে? জি, এটা ধরেন এই আপনার 22-24 মাসে যদি আপনার 550 কেজি হয়, তাহলে আপনি একটা বছর রাখলে যে 1200 কেজি হবে না এর কোনো ইয়ে নাই। খুব লম্বা, চামড়া একবার রসুনের চুচার মতো পাতলা, নাভি পায়ের যে ধরেন আপনার ঘোড়ার মতো খাড়া আছে। যে এখন যে 1200 কেজি লোড নেবে এরকম পায়ের মনে করেন যে সোজা আছে। মাথা বিশেষ করে কুজ আর ব্যতিক্রমী একটা কালার, কালোর উপরে এই কালারটা মনে করেন যে পাকড়া ছাপ বেশ সুন্দর লাগে, আপনার কম পাওয়া যায়। আচ্ছা, ভিডিওতে কেমনি লাগতেছে গরুটা হয়তো অনেক সময় সরাসরি আসলে বুঝতে পারবে। বড় গরু কিন্তু আবার 500-600 কেজির গরু কিন্তু আবার 300 কেজি দেখা যায়। সেটাই, এজন্য সরজমিনে আসার আমার অনুরোধ দিল। গরুটা এটা আমি নিয়ে আসছি, হয়তো যদি ভালো মতো দাম পাই আমি এর মধ্যে বিক্রি করে দেবো। দাম রাখছেন কেমন? দামটা ভাই আমি আলোচনার মাধ্যমে বিক্রি করব, যদি মানে বড় গরু একটু আলোচনার মধ্যেই থাক। তো এটা ছিল প্রথম, সাইড করে দেন। এবার প্যাকেজ আছে, প্যাকেজগুলো দেখাই। রূপম ভাই এই পাশে আবার 9টা গরুর প্যাকেজ করছেন। এগুলো হচ্ছে রেগুলার কোরবানি প্রজেক্টের গরু, যেগুলো রেগুলার কোরবানি প্রজেক্টের। আপনার গত পর্বের চাই এগুলো একটু ওজনেও বড়, কালারও ধরেন সব সম পরিমাণে আছে। কালার হালকা নাভি কম্বল প্রত্যেকটারই আছে। আপনার এটা শাহিওয়াল দেশাল মিক্সড। এখানে টোটাল গরু আছে 9 পিস। দাম রাখছেন এটা ভাই আপনার 1,05,000 টাকা, যদি কেউ লট আকারে নেয়। লট নিলে জি, লাইভ ওয়েটে ধরেন রেট তো অনেক বাড়তি, ঢাকায় 550 করে বিক্রি করতেছে, আমরা আপনার 440 করে হলে দিতে পারবো। 440 করে হলে দিতে পারবেন। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা দেশাল ক্যাটাগরি চলে আসছে। এটা আপনার খাঁটি দেশাল একটা গরু। সব করা গরুই আপনার দাঁতের দিক দিয়ে 2 দাঁত 4 দাঁত বয়স আছে, দাঁতের দিকে কোনো সন্দেহ নাই, দাঁতে পাকা গরু। জি। আচ্ছা, কোরবানিকে টার্গেট করে এই গরুগুলো এখনো যে 1-1.5 মাস বাকি আছে, খাইয়ে দিয়ে রেডি করে বিক্রি করতে পারবে। জি অবশ্যই। এটা ছিল দ্বিতীয় নাম্বার 9টার প্যাকেজের। 3 নম্বরের একটা দেশাল শাহিওয়াল মিক্স। ভাই প্রত্যেকটা গরুই আপনি দেখার মতো, বিশেষ করে কালার। কোরবানিতে ধরেন লাল গরু, কালার লাল গরুগুলি ধরেন আগে বিক্রি হয়। প্রত্যেকটা গরুর আপনি কোজ কম্বল এবং কালারের দিক দিয়ে মাশাআল্লাহ সবগুলো সুন্দর আছে, দেখার মতো গরু। এগুলো যেহেতু এখনো ধরেন 1.5 মাসের মতো পরিচর্যা করার সময় পাবে, ভালো খাদ্য খানা দিলে একটা রেজাল্ট আসবে, অনায়াসে ধরেন আরো সুন্দর করা সম্ভব। আচ্ছা, এটা ছিল 3 নাম্বার 9টার প্যাকেজের। এটা সাইড করে দেন। 4 নাম্বার যে আরেকটা লাল গরু আছে দেশাল শাহিওয়াল মিক্সড। এটা আপনার দেশালের মধ্যেই পড়ে, যেহেতু দাঁতে চলে আসছে সবগুলি দাঁতাল গরু। জি, সবগুলি 2 দাঁত করে বয়স। তো প্যাকেজে নিলে দাম 1,05,000 আর লাইভ ওয়েটে নিলে 440 টাকা কেজি। কারোর যদি সন্দেহ থাকে যে ভাই গরু একটু এমনি তেমনি দেখা যাচ্ছে ভিডিও, সরজমিনে আসেন, এসে ওজন করে নেন। ক্যামেরায় অনেক সময় আইডিয়া পাওয়া যায় না, কেউ চাইলে সরাসরি এসে আইডিয়া করে এস্টিমেট করেও গরুগুলো নিতে পারবে। এটা ছিল 4, এই পাশে আছে 5। এটা সম্পর্কে একটু বলবেন? এটা আপনার দেশাল শাহিওয়াল মিক্স, 2 দাঁত বয়স। গরুটা বডি ধরেন ওসা চড়া আছে, গোস্ত ধরেন 85% সব গরুগুলি রেডি হয়ে গেছে, বাদ বাকি যেটুকু সময় আছে এটা রেডি করে নিতে পারবে। এবার ধরেন আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে সবার, আপনার কোরবানিতে কিন্তু বাজার অনেক ভালো যাবে, কারণ এখনই যে বাজার গরু খুব আর মাংসে কাটায় গরুর খুব সংকট। আচ্ছা, কাটাই গরুর সংকট খুব। জি, এটা ছিল এই প্যাকেজের 5 নাম্বার গরু।
এই পাশে 6 নাম্বার যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার শাহিওয়াল দেশাল মিক্স, 2 দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরুই আপনার কালারের দিক দিয়ে ভাই কোনোটারই কমতি নাই, একবার মাশাল্লাহ দেখার মতো সবগুলি গরু। দেখার মতো গরু সবগুলা জি। এই প্যাকেজের। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গরু। যদি প্যাকেজে নেয় দাম হচ্ছে 1,05,000 পার পিস। পার পিস 1,05,000 টাকা, খুব সীমিত রেটে ভাই। কারণ মার্কেটে ভাই এক গরু গত পর্বে এক ভাই 10টার ইয়ার দিয়ে বায়না করে আসছিল, পরে ধরেন ঘরে থেকে 15টা নিয়ে আরো বাইরে থেকে কিনে দিয়ে গাড়ি মিল করে, মানে আমরা খুব সীমিত রেটে বিক্রি করি। সে এসে দেখে লাইভ ওয়েট করে নিয়ে আরো ধরেন সন্তুষ্ট, আরো খুশি হয়েছে। জি। তো লাইভ ওয়েটে নিলে 440। জি। তো এই পাশে সিরিয়ালের 7 নম্বরে আর একটা গরু নিয়ে আসছেন শাহিওয়াল ধাসের, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা 2 দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। আপনার এটা বডিতে ধরেন অনেকটাই মাংস চলে কি আসছে। পরিমাণ মাংস আছে? এভারেজ আপনার 3.5 মণ। এভারেজ 3.5 মণ ধারণা দিচ্ছেন। কোনো দর্শক চাইলে ধারণা অনুযায়ী গরুগুলো সংগ্রহ করতে পারবে। ধারণা যেমন তেমন ভাই আসবে, আসি যদি লাইভ ওয়েট করে নিতে পারে আরো ভালো হবে। আচ্ছা, যে যেভাবে খুশি নিতে পারবে। এটা ছিল 7 নাম্বার গরু। 8 নম্বরে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা আপনার শাহিওয়াল দেশাল মিক্স, 2 দাঁত শাহিওয়াল বয়স। দেশাল মিক্সড 2 দাঁত বয়সের গরু। তো এই প্যাকেজের 8 নাম্বার গরু। প্যাকেজের গরু আছে টোটাল 9টা, দাম রাখছেন 1,05,000 প্যাকেজে। লাইভ ওয়েটে নিলে 440 টাকা কেজি। জি। যে যেভাবে খুশি, যে যেভাবে সন্তুষ্ট হয় সেইভাবেই গরুগুলো নিতে পারবে। জি অবশ্যই। এই পাশে এই 9টার প্যাকেজের 9 নম্বরে আরেকটা গরু নিয়ে আসছেন সিলেটি বুলের মতো। যেটা আপনার ফাইটার বুল বলে। ফাইটার বুল। জি, এটা বর্ডার ক্রস একটা গরু। আপনার দেখতে খুব সুন্দর লাগে, বিশেষ করে শিং আর কোচ। এটা বডিটা ধরেন উঁচা আছে। এই গরু আপনার খাবার দিলে 1 মাসে রেডি হয়ে যাবে। আচ্ছা, তো এই 9টা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন। লাইভ ওয়েটে নিলে 440, প্যাকেজে নিলে 1,05,000 করে। 1,05,000 টাকা প্যাকেজে পার পিস। সীমিত দরদামের সুযোগ আছে। হালকা কিছু ভাই, আসলে মার্কেটে ধরেন গত পর্বে বিক্রি করতে এইগুলি কিনতে যাওয়া আমরা হিমশিম খাইছি, এত বাজার বিক্রি করা যাচ্ছে, বিক্রি করে আবার ওই দামে কেনাই যাচ্ছে না। কেনাই যাচ্ছে না। তো রূপম ভাই, আপনার খামারের অ্যাড্রেসটা একটু বলবেন। আমি মোহাম্মদ রাকিবুল হাসান রূপম, মুহিম ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্ম, পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে খামার। আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আপনার নাম্বারও দিয়ে রাখবো, কেউ চাইলে যোগাযোগ করে সিদ্ধান্ত নেবে। তো ভালো থাকেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।